সারা দেশে সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। উজান থেকে নেমে আসা পানি ও টানা বৃষ্টিতে যশোরের ভবদহ এলাকায় কয়েক হাজার পরিবার পানিবন্দী রয়েছে। অভয়নগর, মনিরামপুর ও কেশবপুরে বন্ধ রয়েছে ৩ শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান। অন্যদিকে মাতামুহুরী, বাঁকখালী ও রেজু নদীর পানি কমায় কক্সবাজারের বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। তবে ফরিদপুর, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা ও বাগেরহাটে পানিবন্দী কয়েকশো পরিবার। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। প্রধান নদ নদীগুলোর পানি কমে যাওয়ায় দেশের সার্বিক বন্যা পরিস্থিতির অনেক উন্নতি হয়েছে। তবে টানা ভারী বর্ষণ ও উজানের ঢলে যশোরের ভবদহ গ্রামসহ অভয়নগর, মনিরামপুর ও কেশবপুর উপজেলায় শতাধিক গ্রাম তলিয়ে যাওয়ায় কয়েক লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। তলিয়ে গেছে বিস্তীর্ণ ফসলি জমি, মাছের ঘের ও কয়েক হাজার বসতবাড়ি। বিভিন্ন আশ্রয়কেন্দ্র ও উঁচু সড়কে অস্থায়ী ঘর বানিয়ে আশ্রয় নিয়েছে অনেক পরিবার। ৩ শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। খাদ্য ও বিশুদ্ধ পানির সংকটে রয়েছেন বানভাসী মানুষ। পানি কবে নাগাদ ছড়বে? বুক সমান পানি ঘরের ভিতর, ছেলেপেলে নিয়ে সব রাস্তার পারে বাসা করে রয়েছে, কুড়িয়ে বাসা। বন্যার পানি নিষ্কাশন ও জলাবদ্ধতা নিরসনের উদ্যোগ নেওয়ার পাশাপাশি বন্যা দুর্গতদের জন্য শুকনা খাবার ও বিভিন্ন সহায়তা দেওয়া হচ্ছে বলে জানায় জেলা প্রশাসন। জনপ্রতিনিধি এবং আমাদের জেলা প্রশাসনের কর্মকর্তাদের উপস্থিতিতে আমরা প্রায় ৮০০ লোককে এ পর্যন্ত আমরা ত্রাণের চাল সাহায্য বিতরণ করেছি এবং আরো আমাদের প্রস্তুতি আছে। এছাড়া নদ নদীর পানি কমে গেলেও গাইবান্ধার সদর, ফুলছড়ি, সাঘাটা ও সুন্দরগঞ্জ উপজেলায় এখনও থেমে থেমে নদী ভাঙন অব্যাহত রয়েছে। অন্যদিকে মাতামুহুরী, বাঁকখালী ও রেজু নদীর পানি কমে যাওয়ায় কক্সবাজারে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। পানি কমে যাওয়ায় আশ্রয়কেন্দ্র থেকে বাড়ি ফিরলেও খাদ্য ও বিশুদ্ধ পানির সংকটে বানভাসী অনেক মানুষ। এছাড়া বান্দরবানেও বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ায় অভ্যন্তরীণ সড়ক যোগাযোগ স্বাভাবিক হয়েছে। তবে রুমা ও থানচি উপজেলায় পাহাড় ধসে ক্ষতিগ্রস্ত সড়ক মেরামতে কাজ চালিয়ে যাচ্ছে সেনাবাহিনী। এদিকে কয়েকদিনের টানা বৃষ্টির ফলে ফরিদপুর, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা ও বাগেরহাটের বেশ কয়েকটি গ্রামে এখনও রয়েছে জলাবদ্ধতা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।